হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে এবং নতুন একটি কাজ নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে মরিশাসের কাজ নিয়ে আসলাম। মরিশাসে বিল্ডিং কনস্ট্রাকশনের শ্রমিক নিয়োগ, খুবই জরুরি নিয়োগ চলছে। মরিশাসের এই যে বিল্ডিংয়ের কাজটা, এটা খুবই জরুরিভাবে নিয়োগ চলছে। বেতন হবে প্রায় 60,000 টাকা, ওভারটাইম সহ প্রায় 50 থেকে 60,000 টাকার মতো আপনারা বেতন পেয়ে যাবেন। থাকা ও খাওয়া এটা কোম্পানি থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে। আর সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই যে মরিশাসের যে কাজটা, এটা সম্পূর্ণ নতুনভাবে এসেছে আমাদের অফিসে। এর আগেও এসেছিল, আবারও নতুন করে আসলো এবং খুবই গুরুত্বপূর্ণ এই কাজটি। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মরিশাস ছাড়াও কম্বোডিয়া, স্পেন, কিরগিজস্তান, কাজাকিস্তান, তারপর কানাডা, তারপর তুর্কি, আর কয়েকটা দেশের কাজ আছে আমাদের অফিসে। এগুলা সকল বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ ছাড়া আপনারা কিছুই জানতে পারবেন না। নিচে যে একটি নাম্বার দেওয়া আছে 0133437935 এবং আরেকটি নাম্বার 017419000529। এই নাম্বার দুটিতে যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জেনে যাবেন। এই মরিশাসের বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজটা, আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের যতগুলো কাজ আছে এগুলো যারা পারেন, তাহলে এই সুযোগটা হাতছাড়া করবেন না, কারণ এইদিকে বিভিন্ন অফারও রয়েছে। কারণ এই যে মরিশাসের যে কাজটা, এটার বেতনও বেশি এবং খুব সুযোগ সুবিধা রয়েছে। কারণ থাকা ও খাওয়া ফ্রি, এটা কোম্পানি থেকেই দিয়ে দেওয়া হবে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আর মরিশাসে বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় ওভারটাইম সহ 60,000 টাকা। থাকা ও খাওয়া কোম্পানি। বিস্তারিত জানতে হলে যোগাযোগ করতে হবে। নতুন নতুন ভিসা তথ্য পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। এই মরিশাসে আবার বিল্ডিং কনস্ট্রাকশন ছাড়াও গার্মেন্টসের কাজ রয়েছে। যারা গার্মেন্টসের কাজে যাওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যারা জানেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ বিল্ডিং কনস্ট্রাকশন এই মরিশাস ছাড়াও কম্বোডিয়া, তুর্কিতে আছে। এই 3টি দেশে রয়েছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। আরও 7-8টা দেশে রয়েছে হলো গার্মেন্টসের কাজ। আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরে কোনো ভিডিওতে।